রাজবাড়ীতে তেলের টাকা পরিশোধ না করে পালানোর সময় পেট্রোল পাম্পের এক কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে হত্যার অভিযোগ উঠেছে রাজবাড়ী জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশিম সুজনের বিরুদ্ধে। এ ঘটনায় করিম ফিলিং স্টেশনের কর্মচারী রিপন সাহা নিহত হন। শুক্রবার ভোররাত 4:30টার দিকে এ ঘটনা ঘটে। নিহত রিপন সাহা রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের সাহাপাড়ার পবিত্র সাহার ছেলে। এ ঘটনায় পুলিশ শুক্রবার বিকেলের দিকে সদর উপজেলার বড় মুরারিপুর গ্রামের নিজ বাড়ি থেকে গাড়ি জব্দ সহ আবুল হাশিমকে গ্রেপ্তার করেছে। এছাড়া পুলিশ গাড়ি চালক কামাল হোসেনকেও তার গ্রাম থেকে আটক করেছে। টাকা নেওয়ার জন্য সে গাড়ির সাথে সাথে দৌড়াচ্ছে। এক পর্যায়ে তারা তাকে গাড়ি চাপা দিয়ে রাস্তা করে হত্যা করে চলে যায়। হ্যাঁ, এটাই আমরা পেয়েছি। তারা চাপা দেয় দিয়ে চলে যায়। এই সংবাদ পাওয়ার পর আমরা আসামিদের অনুসন্ধান করি, গাড়ি অনুসন্ধান করি। এক পর্যায়ে আমরা মোবাইল কল লিস্ট বা বিভিন্ন মাধ্যমে তাদের অবস্থান জানতে পেরে আমি আমার ইন্সপেক্টর তদন্ত আরও আমার থানার অন্যান্য অফিসার ফোর্সের সহায়তায় তাদেরকে রামকান্তপুর এবং বনিবাহ এলাকা থেকে তাদের গ্রেপ্তার করি। আর এই ঘটনায় যে গাড়ি দিয়ে তার চাপা দিয়েছিল সেই গাড়িকে আমরা উদ্ধার করে থানায় আমাদের হেফাজতে নেওয়া হয়। আবুল হাসেম সদর উপজেলার বড় মুরারিপুর গ্রামের বাসিন্দা। তিনি রাজবাড়ী জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা যুবদলের সাবেক সভাপতি। পেশায় একজন প্রথম শ্রেণীর ঠিকাদার। ফিলিং স্টেশনের কর্মচারীরা জানান, শুক্রবার ভোররাতের দিকে একটি কালো রঙের গাড়ি এসে পাম্প থেকে 5,000 টাকার তেল নেয়। টাকা না দিয়ে তারা চলে যেতে থাকলে শ্রমিক রিপন সাহা বাধা দিলে তাকে চাপা দিয়ে দ্রুত চালক পালিয়ে যান। এতে ঘটনাস্থলে শ্রমিক রিপন সাহার মৃত্যু হয়। মূলত টাকা না দিয়ে কালো রঙের গাড়িটি যখন চলে যাচ্ছিল, টাকার জন্য রিপনও গাড়ির পিছু নেয়। গাড়ির পিছু নিয়ে দৌড়ে ঢাকা খুলনা মহাসড়ক পর্যন্ত যান। পাম্পের আরেক শ্রমিক জাকির হোসেন তাদের পেছনে দৌড় দেন। তিনি ঢাকা খুলনা মহাসড়ক পর্যন্ত গিয়ে দেখেন রিপনের মাথা ও মুখ থেতলানো মরদেহ মহাসড়কে পড়ে আছে। লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজবাড়ী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে পরবর্তী প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মৃতের বাড়িতে চলছে শোকের মাতম। খবরের কাগজ, নিখাত, নির্ভীক, নিরপেক্ষ।